গুড মর্নিং গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেবজেনিস লাইফস্টাইল। কেমন আছো তোমরা সবাই? আর দেখো এখন একটু ঘুম থেকে উঠতে আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। তো এখন মোটামুটি 9টার কাছাকাছি বাজতে চলছে, মানে 8:40 বাজে। আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো ছেলেও এখনও ব্রাশ করেনি, আমি জাস্ট ব্রাশ করে মুখটা ধুয়ে এসে চাটা খেলাম, খেয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন রিসেন্টলি 2 উইকস আগে আমি স্কুটি নিয়ে মানে রাস্তায় পড়ে গেছিলাম, যার জন্য আমার স্কুটির এক সাইড ফ্রন্ট সাইডটা একটু হ্যামারেজ হয়ে গেছিলো। তো আজকে ভেবেছি স্কুটিটা, ওটা ইন্স্যুরেন্স ক্লেম করেছি, তো আজকে ভেবেছি স্কুটিটা শোরুমে দিয়ে আসবো। আর বলতে পারছি না এখন কতদিন টাইম লাগবে ওটা ঠিক করতে। মনে হয় আমার যতদূর মনে হয় 1 কি 2 উইক্সের মধ্যে স্কুটিটা ঠিক 1 to 2 ডেজের মধ্যে হয়তো দিয়ে দিতে পারে। তাও দেখি আজকে ওটা এখন সব কাজ টাজ করে ওটা নিয়ে আমার শোরুমে দিয়ে আসতে হবে। তো গাইজ তোমরা দেখতে থাকো। দেখো গাইজ আমি এখন শোরুমে চলে এসেছি, জাস্ট আমার স্কুটিটা সার্ভিসিংয়ে দিব। সার্ভিসিং কি রিপেয়ার হবে, তো চলো ভেতরে যাওয়া যাক। ভালো আছো? ফটো না ভিডিও। দেখো স্কুটিটার অবস্থা আমার, এটাই ইন্স্যুরেন্স ক্লেম হয়েছে। দেখো আমরা শোরুমে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, একটা বিড়ালের বাচ্চাটাকে দেখেছিলাম, এত কিউট বিড়ালের বাচ্চাটা। ওখানে যে সিকিউরিটি আঙ্কেলটা ছিল, ওই আঙ্কেলের সাথে সবসময় আমি যতবার শোরুমে গিয়েছি ততবারই ওদের দুজনকে দেখতে পেয়েছি। এই কাকু সারাদিন এদেরকে নিয়ে এখানেই বসে থাকে, যতবার শোরুমে গিয়েছি। দেখছো খেতে দেয় ওদের, এটা অ্যাকচুয়ালি ছোট্ট একদম। দেখতে থাকো। গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, ভীষণ রোদ আজকে। তো এটা বর্ধমান রোড, এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখতেই পেলে বসে স্কুটিতে যাওয়া মানে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ। তো তাও কিছু করার নেই, যেতেই হবে। আর আজকে যেহেতু বন্ধ ছিল, তো রাস্তাঘাট খুব একটা ভিড় ছিল না, বকবকজন পড়ে যাচ্ছিল। তো কিছু দোকানপাট খোলা আছে, আবার কিছু দোকানপাট বন্ধই আছে। বিজেপির ডাকা স্ট্রাইক আমি বলতে পারছি না। পাম্পে চলো, পাম্পে চলো। পাম্পেও সাংঘাতিক ভিড় ছিল, যার জন্য আমি লেট হলো। আমার হাজবেন্ড বকাই দিয়ে যাচ্ছিল যে সেটাতে গালি খাওয়ার কি আছে, এত ভিডিও করার কি আছে, তাও আমি শুনছিলাম না। এবার ওর সাথে আমার ঝগড়া করতে করতে ও গাড়িটা শার্টটাই শুধু উঠে গেছে। এবার সামনে দেখতে পাচ্ছ এখন ট্রাফিক সিগন্যালটা সিগন্যাল থেকে আমরা লেফট টার্ন নিয়ে নেব, এসএফ রোড ধরে বাড়ির দিকে যাব। তো আগেই বলেছিলাম আজকে বন্ধের জন্য রাস্তাঘাট একটু ফাঁকাই ছিল, না হলে এই সময় এই জায়গাগুলো এত ফাঁকা থাকে না। তাও দেখো কোন গলি ঘুরছি, কোথা দিয়ে নামিয়ে আমাকে নিয়ে যাচ্ছে, এরকম মানে জাস্ট বাড়িটা পৌঁছাতে পারলেও বাঁচে, মানে এইভাবে আমাকে নিয়ে যাচ্ছে। এত রেকলেস ড্রাইভিং করে তার কোনো ঠিক নেই। রেকলেস ড্রাইভিং বেশি করে ও, আর পড়ে যাই আমি। দেখো গাইজ আজকে রাস্তাঘাট একদম মোটামুটি ফাঁকাই আছে। তো এটা অফিস টাইম, এরকম টাইমে শিলিগুড়ি রাস্তাঘাট এতটাই ফাঁকা থাকে না। আজকে যেহেতু স্ট্রাইক, ওই জন্য রাস্তাঘাট দেখো মোটামুটি ফাঁকাই রয়েছে। শোরুম থেকে বাড়ি এসে একবারে
ঘরে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ ভীষণ গরম লাগছিলো, রোদের তেজটাও খুব প্রখর ছিল। তো এখন আমি ব্রেকফাস্ট করব, করে তারপর আর বাকি যা কাজগুলো আছে সেগুলো করব, করে পরে ফিরে আসছি। গুড ইভিনিং গাইস। দেখো এখন তো মোটামুটি বিকেল 5টা বেজে গেছে, কিন্তু শোরুম থেকে এসে স্নান করে খেয়ে এত শরীরটা খারাপ লাগছিল যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মোটামুটি বিকেল 5টা বাজে। তো এখন আমি বসে আছি, তেমন কোনো কাজ নেই। তো জাস্ট ভিডিও শ্যুট করা স্টার্ট করলাম। তো এখন যাব একটু ছাদের ওপর, তোমরা ছাদের থেকে তোমাদেরকে আশপাশটা ঘুরে দেখাচ্ছি, চলো তাহলে। এটা কি তো রেগুলারই হ্যাবিটে হয়ে গেছে, রোজ রোজ উঠে বাজনা বাজানো? গাইস দেখো, আমি ছাদের উপর যাচ্ছি, ছাদের উপর থেকে দেখো কতটাই সুন্দর লাগে। যেহেতু এখন সিজনটা এখনও মনসুন আসেনি, তো দেখো গাইস উপর থেকে দেখো গাইজ, এখানে একটা মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। একটা হচ্ছে একটা গড়ীয় মঠ, যেটা একদম আমাদের বাড়ির কাছেই আছে। তো মানে অনেক সময় বিকেলের দিকটা, সন্ধ্যের দিকটা দিয়ে ওখান দিয়ে গেলে খুবই ভালো লাগে। ভীষণ ভালোভাবে ওরা কীর্তন করে বা ওদের যেটা ধর্মীয় অনুষ্ঠান সেগুলো করে। আর এমনি তো ওদের অনেক ধরনের অনুষ্ঠান থাকে যেটা ওরা 12 মাস করে, আর এখান দিয়ে যাতায়াত করলেও দেখা যায়। এই হচ্ছে ব্যাপার। আগে যখন আমরা গাইস ছোটো ছিলাম না, তখন এখানে দাঁড়ালে, এখান থেকে দাঁড়ালে কার্শিয়ংয়ের যে টিভি টাওয়ারটা সেটা এখান থেকে একদম ক্লিয়ার ছিল। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত উঁচু উঁচু বাড়ি, ফ্ল্যাট সব হচ্ছে না, তো তার ফলে এখন আর কিছুই দেখা যায় না। সেই দিনগুলো আমি খুবই মিস করি ছোটোবেলার শৈশবটা। আর এখন যত আমরা বড় হচ্ছি তত জীবনের সাথে টেনশন, লাইফে যত রকম টেনশন, বাচ্চা বড় করার, নিজের বা আরও অন্য কত কিছু, যেগুলো সব নিজেদের সাথে জড়িয়ে যায়। কিন্তু যখন আমরা ছোট থাকি তখন এরকম কোনো কিছুই চিন্তা থাকে না, শুধু খেলা, খাওয়া, স্কুল এগুলোই থাকে। তো গাইজ সত্যি আমি ছোটোবেলার দিনগুলো এখন খুবই মিস করি, একদমই ভালো লাগে না। সারা দিন কাজ কর্ম এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয়। নিজস্ব একটা টাইম যেটা থাকে সেটা খুবই কম পাওয়া যায়, তার মধ্যেই কিছুটা টাইম নিজেকে বের করে নিতে হয়। তো দেখো গাইস, আর এই যে এটা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোটো মাসির বাড়ি। মানে মাদের 2 বোনের কাছাকাছি বিয়ে হয়েছে। তো এটা ক্লাবের ওই পাশে আমার ছোটো মাসির বাড়ি, এটা একদম ওপরে। আর এটা হচ্ছে আমার মার, এখানে বিয়ে হয়েছে, তো এটা আমার মার। তো 2 বোন খুব কাছাকাছি থাকলে যা হয় সেটা আমি মা আর মাসির মধ্যে দেখতে পাই। মা আর মাসি খুব কাছাকাছি থাকে, যার জন্য কোনো প্রবলেম হলে দুজন শেয়ার করে। কোনো ভালো খাওয়ার রান্না হলে মাসিও দিয়ে যায়, মাও দিয়ে যায়।
দিয়ে আসে। তো যাই হোক, এইভাবেই চলছে। তো যাই হোক, আমার আর আমার বোনের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই, আমাদের এখনও সারাদিন ঝগড়া হয়। বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করতে চাইছি না, বড় করলে আমার আপলোড করতেও খুব কষ্ট হয়, এডিট করতেও খুব কষ্ট হয়, তো যার ফলে আর বড় করতে চাইছি না। তো আজকের জন্য এটুকুই থাক। আর তো দিনে দিনে ব্লগ দেবই, আর সাথে সাথে তোমাদের সাথে সাথে ইন্ট্রোডিউসও হতে থাকবে। তো যাই হোক, আজ এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।